শীতকালে যে খায় পালো সারা বৎসর তার যায় ভালো। মা ঠাকুমার মুখ থেকে এই কথা শুনে শুনেই আমার বড় হওয়া। তাই ভাবলাম আজ তোমাদের সাথে শেয়ার করি গ্রাম বাংলার এই ঐতিহ্যবাহী পালোর রেসিপি। তবে এটা পিঠে নাকি মিষ্টি এই নিয়ে মতভেদ থাকলেও এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকার মতো, আর এটা বানানোও খুব সহজ। নমস্কার বন্ধুরা, মায়ের হেসেলে সবাইকে স্বাগত। সঙ্গে রয়েছি আমি ঝর্ণা। তাহলে চলো আর দেরি না করে রেসিপিটা শুরু করে ফেলি। এর জন্যে আমি 1 কাপ গোবিন্দভোগ চাল নিয়ে নিচ্ছি। তবে গ্রাম বাংলায় নতুন ধানের আতপ চাল এখানে ব্যবহার করা হয়। এই চালটাকে খুব ভালো করে ধুয়ে আমি 1 ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। এক ঘন্টা পর চালটা জল ঝরিয়ে নিয়ে গ্রাইন্ডিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমি 2 চামচ মতো জল যোগ করে এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। দেখো পেস্টটা ঠিক এই রকম হবে, একটু দানা দানা থাকবে। এবার এই পেস্টটাকে একটা কড়ার মধ্যে নিয়ে নিচ্ছি। মিক্সিং জারের মধ্যে একটু দুধ দিয়ে জারটাকে ভালো করে ধুয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তোমাদের কাছে যদি চাল ভিজিয়ে রেখে বাটার সময় না থাকে তবে তোমরা বাজার থেকে কেনা চালগুলো দিয়েও বানাতে পারো। সেক্ষেত্রে স্বাদ আর টেক্সচার দুটোই কিন্তু আলাদা হবে। আর দিচ্ছি 150 গ্রাম মতো খেজুর গুড়, আর স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দিচ্ছি 1 চিমটি নুন। সবশেষে দেব আগে থেকে জাল দিয়ে রাখা ঠান্ডা দুধ। এরপর সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে দিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এটাকে উনুনে বসিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম কিন্তু মিডিয়ামে রেখে সব সময় এটাকে নেড়ে যেতে হবে, না হলে কি বলো তো চালটা নিচে বসে দলা পেকে যাবে। মিনিট 5 এইভাবে নাড়ার পর দেখবে আস্তে আস্তে ঘন হতে শুরু করেছে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিতে হবে, আর আগের মতো একইভাবেই নেড়ে যেতে হবে। দেখো আস্তে আস্তে কীরকম ঘন হচ্ছে। এই সময় কড়ার থেকে একটু দূরে দাঁড়াবে। এই যে ফুটফুট করে ফুটছে না, এইটা তোমার গায়ে হাতে ছিটকে পড়তে পারে। তোমরা যদি এলাচ গুঁড়ো বা কাজু কিশমিশ ব্যবহার করতে চাও তাহলে এই স্টেজে তোমরা এটা দিয়ে দেবে। তবে খেজুরের গুড় ব্যবহার করলে আর কিছু তেমন দিতে লাগে না। এরই ফাঁকে যে থালাটাতে আমি ঢালবো তার মধ্যে একটু ঘি ব্রাশ করে নিচ্ছি। এই সময় মিষ্টিটা টেস্ট করে নিও। যদি মনে হয় কম লাগছে তাহলে একটু গুড় ব্যবহার করো। প্রায় মিনিট 10 এইভাবে নেড়ে নেওয়ার পর দেখো ঘনত্বটা দেখাচ্ছি তোমাদের, এটা প্রায় হয়েই এসেছে। এই সময় গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। গরম অবস্থাতেই এইভাবে থালার মধ্যে ঢেলে নিতে হবে। একটু দেরি হলেই কিন্তু এটা জমে যাবে আর শেপ দিতে পারবে না। এই সময় বাড়ির অন্য কেউ হেল্প করলে খুব ভালো হয়, কেননা খুব তাড়াতাড়ি কাজটা করতে হবে, থালাটাকে ট্যাপ করতে হবে, না হলেই জমতে শুরু করবে। আমি একাই করছি তাই একটু দেখো সঙ্গে সঙ্গে জমে যাচ্ছে। এটা ট্যাপ করেও নাড়ানো যাচ্ছে না, খুব তাড়াতাড়ি এই প্রসেসটা করতে হবে। এবার একটা স্প্যাচুলার সাহায্যে আমি শেপ দিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এভাবে শেপ না দিয়েও বাটিতে রেখেও সার্ভ করতে পারো। দেখো আমি একটা বাটিতে করে দেখাচ্ছি।
পালো সাধারণত বাসি খেতেই ভালো লাগে। আজ আমি সন্ধ্যেতে এটা বানাচ্ছি, পরের দিন সকালে এটা পরিবেশন করব। তবে এটা ঠান্ডা হওয়ার পর ফ্রিজেও রাখতে পারো। পরের দিন সকালে তোমাদের দেখাচ্ছি, দেখো কি সুন্দর জমে গিয়েছে। এবার এটাকে পিস পিস করে কেটে পরিবেশন করব। রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। ভালো থেকো, সুস্থ থেকো। আজকে তাহলে আসি, ফিরে আসছি আবার কোনো নতুন রেসিপি নিয়ে।